এই রে কি উঠলো কি পুটি সেই সাইজ তো পুটির সেই সাইজ তো ওই ডেগরা খাচ্ছে বলে আমরা আজকে মাছ ধরতে যাচ্ছি ডুডুয়া নদীতে। অভিষেক বাইক চালাচ্ছে। এই নদীর কাছাকাছি মোটামুটি আমরা চলে আসছি। ওই যে এই পাশে নদী। যাই হোক দেখতে থাকো। চলে আসছি নদীর কাছে প্রায়। আজকে ডুডুয়া নদীতে মাছ ধরবো আমরা। প্রচুর মাছ ধরা হবে। চলো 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 এটা নাকি? চলো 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 এটা না তো। চলো চলো চলো। এই যে নদীতে আমরা চলে এসেছি। আজকে নদীতেই হবে মাছ ধরা। কোথায়? বলো কি কি খবর? মাছ হচ্ছে না? ধরো বোয়াল, ধরো বোয়াল। কেবল খাওয়ার সময় হলো। হ্যাঁ এই যে অভিষেক মাছ ধরতেছে বোয়াল। এদিকেও চলছে মাছ ধরা। তুই কি মাছ ধরা দেখতেছিস? হ্যাঁ দেখ দেখ কত বড় বড় মাছ ধরতেছে দেখ। চলুক মাছ ধরা চলছে। এই যে মাছ ধরা চলছে আমাদের। আমার টোন টানছে, জানি না কি উঠবে, দেখি কি ওঠে। আরে বাবা ট্যাংরা উঠে গেছে। সেই ট্যাংরা, কালো কালো ট্যাংরা দেখতে পাচ্ছ সবাই। সেই ট্যাংরা সেই। চলছে মাছ ধরা। দেখি আমার টোনও তো আবার টানছে। আবার দেখি কি হয়। আবার ট্যাংরা, আবার ট্যাংরা উঠে গেছে একটা, সবাই দেখতে পাচ্ছ। এই যে আবার একটা, আর একটা ট্যাংরা উঠে গেছে, আর একটা আর একটা আর একটা আর একটা। চলো চলছে মাছ ধরা। অভিষেকও ফেলে রাখছে, কি হয়। অভিষেক টানছে নাকি? দেখতো টানছে। বাহ, অভিষেকের উঠে গেল একটা। এই যে অভিষেকের ট্যাংরা উঠে ফেলছে একটা। চলো এই যে আজকের মাছ, সবাই দেখতে পাচ্ছ। অনেকগুলো মাছ হয়েছে এখানে, আরও আছে। ওটা এটা আমরা ধরছি, বিজাদারা আলাদা ধরছে ডেকরা মাছ, সেটা দেখাবো। আজকে মাছে মাছ, প্রচুর মাছ দেখতে পাচ্ছ সবাই। এই যে এগুলো বিজাদারা ধরছে ডেকরা, বড় বড় ডেকরা। যাই হোক ডেকরার ভিডিওগুলো তো করতে পারিনি, আমরা অন্যদিকে ছিলাম। আপনাদের আসার হ্যাঁ, ডুডুয়ায় চলে আসবেন আপনারা। সেই বড় বড় মাছ, প্রচুর মাছ হলো আজকে, দেখতে থাকো। দারুণ দারুণ। অন্ধকার হয়ে গেল, আমরা এখন যাব। মাছ ধরা আমাদের আজকের মতন শেষ। যাই হোক, যারা নতুন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। প্রচুর গরমেও তোমাদের মাছ ধরে ধরে দেখাচ্ছি। যাই হোক, লাইক করবে, কমেন্টস করবে। আবার নতুন জায়গায় কালকে আবার দেখা হবে। দুদিন গরমের জন্য ভিডিও দিতে পারিনি, যার জন্য সরি। আবার চলবে, দেখতে থাকো সবাই।